हेलो स्टूडेंट्स, वेलकम एंड वेलकम बैक टू माय चैनल। तो आजकल वीडियो जेटा नहीं आलोचना करब से हमें लैबोरेटरी डायग्नोसिस ऑफ एलडी बॉडी माने हमें लिस्मैनिया डोनोवानी जो लैबोरेटरी डायग्नोसिस को जो आईडेंटिफाई करी तो आज के गोटा वीडियो है। तो वीडियो स्किप ना कर पुरोटा देखें और जरा नतून आज चैने तो तरह रिक्वेस्ट प्लिज चैनल के सबसक्राइब कर नियो तरह पास बेल नोटिफिकेशन ऑन करल प्रेस कर नियो। तो चलो वीडियो स्टार्ट करा जा। तो लैबोरेटरी डायग्नोसिस अंडारे दो जिस पड़े एक हे माइक्रोस्कोपी और दुई होच्छे कल्चर। तो आम्रा जानी जे कोनो बैक्टेरिया के जोखन आम्रा आईडेंटिफाई करते जाए तार विभिन्न धरनेर फीचार्सगुलो जानार जोनो तो तखन सेटा आम्रा कि माइक्रोस्कोपे साहाज्ये देखी आबार सेटाके कल्चर मीडियाते ग्रोथ करिए तार विभिन्न धरनेर जे फीचार्सगुलो आछे तो सेगुलो आम्रा आईडेंटिफाई करार चेष्टा करी। तो एटाओ एखानेओ ठीक सेरकम प्यारासाइटेर क्षेत्रेओ सेम एक ही प्रसिडियोर जे आम्रा माइक्रोस्कोपिते एकबार देखब ओ तार साथे साथे एकटा कल्चर मीडियाते कल्चार करेओ देखब। कारण होच्छे माइक्रोस्कोपी एबं कल्चार एई दुटो आछे दुटो मेथड आछे कारण ये दुटो मेथडेर साहाज्ये आमरा दुटो डिफरेंट फर्म के आईडेंटिफाई करार चेष्टा करछि। तो जेटा माइक्रोस्कोपिते आमरा करब सेटा कि किभाबे करब ना स्लिट स्किन स्मेयर। तो स्लिट स्किन स्मेयर होच्छे जेगुलो किउटेनियस बा म्यूको किउटेनियस लिस्मेनियासिस थाके जेटा आगेर भिडियोते बोलेछि लिस्मेनियासिसेर अनेकगुलो भाग आछे। तो सेटा जोदि ना देखे थाको ताहले आमि लिंक दिये देब डेस्क्रिप्शन बक्से तो सेखान थेके चेक करे निते पारो। तो स्लिट स्किन स्मेयरटा होच्छे स्किनेर मध्ये जे एकटा पतला जे स्लाइड थाके बा कवर स्लिप थाके सेटा दिए स्किनटाके एरकम भावे स्क्रैप करा हय माने एक्चुअली जेटा बोझाय जे चेचे नेवा हय। तो एरकम करे सेई जायगाटाके एकटुखानि चेचे निये बा सेई जायगाटाते एकटुखानि स्लाइडटाके डिप करे सेटाते जे परिमाण जे फ्लुइड बा बडी फ्लुइड बा जा किछु थाकबे तो सेटाके एकटुखानि स्प्रेड करे सेटाके स्मेयर करे नेवा हय। तो सेटाकेई बला होच्छे स्लिट स्किन स्मेयर। तार साथे साथे आछे स्प्लेनिक एसपिरेशन लिभार बायोप्सी और बोन मैरो बायोप्सी। तो जेटा आमी बोलेछिलाम जे एई लिस्मेनियासिसेर एकटा खूब एकटा गुरुत्वपूर्ण एकटा जेटा माने जानार एकटा उपाय तो जार देखा जाबे जे स्प्लिनिटोमेगाली होच्छे बा लिभार क्षेत्रे होच्छे हेपाटोमेगाली। तो एई जिनिसगुलो देखे किन्तु बोझा जाय जे एटा भिसेरल लिस्मेनियासिस। तो सेई क्षेत्रे एई किन्तु स्प्लिन बा लिभार थेके किन्तु एसपिरेशन करे एटा बायोप्सिर जोन्नो पाठानो हय। तो बायोप्सिर जोन्नो पाठानो हय बा सेई जे फ्लुइडटा पावा जाच्छे सेखान थेके कालचारेर जोन्नो पाठानो हय। जदिओ ब्यापारटा खुबई रिस्कि कारण होच्छे जे स्प्लिनटाके एसपिरेट करा माने होच्छे जेमन आमरा एफएनएससी जखन करे थाकि बा बायोप्सिर क्षेत्रे कोनो टिस्यू जदि सेखान थेके निते चाई आमरा सेटा जदि आमादेर अन्य कोनो बडी पार्टे हय ताहले कोनो असुविधा सेरकम भावे हय ना। किन्तु जेहेतु एइगुलो इंटरनल अर्गान माने लिभार होक बा स्प्लिन होक तो सेई जोन्नो सेई क्षेत्रे कि जे ब्लीडिंग हेमारेजर चान्स थे जाए खूब। तो से खूब एक मैं इटा सहज उपाय नय इजिली जे मैं डायग्नोसिस करार्जन प्रथम ही स्प्लिन बायोप्सि करते चाहिए स्प्लिन एसपिरेशन करते चाहिए से नय जख आदार्सगुलो डायग्नोसिस करारे साथ मैं को पावा जा तक से क्षेत्र में करते हैं। तो ये क्योंकि खूब ही डिफिकल्ट खूब रिस्की एक मेथड। तो जाइ होक स्प्लिन एसपिरेशन लिभार बायोप्सि बोन मैरो एसपिरेशन जखन करा हय तो तारपरे जे मेटेरियालटा पावा जाय तो सेई मेटेरियालटाके जिमसा लिस्मैन स्टेन अथवा लिस्मैन जिमसा एरकम भावे स्टेन करे सेटा स्लाइडे देखा हय। तो स्लाइडे डायरेक्ट जेटा माने प्यारासाइटके आमरा देखी जे फर्मटार जोन्नो आमरा एक्चुअली डायरेक्ट माइक्रोस्कोपी करी तो सेटा होच्छे एमास्टिगोट फर्म। तो एखाने बोले रखा भालो जे प्यारासाइटेर किन्तु दुटो फर्म पावा जाय एकटा होच्छे एमास्टिगोट आर एकटा होच्छे प्रोमास्टिगोट फर्म। तो माने जखन एग्जाम थाके तखन हमेशा ही जिज्ञासा करे जे आमरा डायरेक्ट जदि माइक्रोस्कोपी करी कोनो जायगा थेके ई जे स्प्लिन एसपिरेशन बोलो बा बोन मैरो एसपिरेशन बा स्लिट स्किन स्मेयारे जदि करी ताहले आमरा कोन फर्मटा पाबो। तो सेटार आंसर होच्छे एमास्टिगोट फर्म। आर जदि आमरा कालचार करी माने ऐ जे बोन मैरो एसपिरेशन करार पर जे मेटेरियलटा पेलाम बा स्प्लिन एसपिरेशन करार पर जेटा पेलाम सेई एसपिरेशनटाके जदि आमरा कालचार मीडियाते दिए सेटाके ग्रोथ कराई तो ताहले ऐ एमास्टिगोट जे फर्मटा आछे सेटा कनवर्ट हये जाय प्रोमास्टिगोट फर्मे। तो ऐ एमास्टिगोट फर्मे किन्तु फ्लाजेला थाके ना किन्तु प्रोमास्टिगोट फर्मे किन्तु फ्लाजेल एटा होच्छे फ्लाजेलेटेड फर्म। ठीक आछे। तो ऐ प्रोमास्टिगोट फर्मटा कालचार मीडियाते पावार साथे साथे आरेकटा जिनिसे पावा जाय जेटा होच्छे जे ओई स्यान्ड फ्लाई जेटा বলেছিলাম যে মাছিটার থেকে অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়ালি মেন যে ভেক্টর যেটা মাছির থেকে মানুষের শরীরে যখন ইনফেকশনটা আসছে তখন এই যে স্যান্ড ফ্লাই থাকে তো তাদের স্যালাইভারি গ্ল্যান্ডে থাকে এই প্রোমাস্টিগোট ফর্মটা। তো সে যখন এটা মানুষকে বাইট করে তো তখন তার সাথে সাথে এটা মানুষের শরীরে প্রবেশ করছে। তো তাহলে প্রোমাস্টিগোট ফর্মটা পাওয়া গেল দু জায়গায়। একটা হচ্ছে ফ্লেবোটোমাস স্পিসিস যে মাছিটা আছে তো তার শরীরে। তো সেটা মনে রাখা সহজ উপায় আমি একটা বলে দিয়েছিলাম যে ফ্লেবোটোমাস স্পিসিসের মাছিটার যে স্পিসিসটার নাম ফ্লেবোটোমাস স্পিসিস তো সেই
সেখানেও আছে পি আর প্রোমাস রিগোর ফর্মের ফার্স্ট অক্ষরটা স্টার্ট হচ্ছে পি দিয়ে। তো পি ফর পি মানে হচ্ছে ফ্লেবোটোমাস স্পিসিস মাছির মধ্যে প্রোমাস রিগোর ফর্ম পাওয়া যাচ্ছে। আবার কালচার মিডিয়াতেও প্রোমাস্টিগোট ফর্ম পাওয়া যাচ্ছে, কিন্তু যদি ডিরেক্ট মাইক্রোস্কোপি করা হয় তাহলে আমরা পাবো অ্যামাস্টিগোট ফর্ম। তো এটা খুব আশা করি খুব ভালো করে মনে থাকবে তোমাদের। তো এবারে চলো কালচার মিডিয়াটা দেখে নিই যে কালচার মিডিয়াতে কী কী ইয়ে করা হয়। তো এই যে মিডিয়াটা আছে কালচার মিডিয়াটা, সেটার নাম হচ্ছে এন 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 মিডিয়া। তো এই মিডিয়াটা নিয়ে আমি পরে আলাদা করে মানে একটু ডিটেলসে বলবো, তো এখন যেটা বলছি সেটা জেনে নাও। তো এতে এই মিডিয়াটাতে যে প্রোমাস্টিগোট ফর্মটা থাকছে, অ্যামাস্টিগোট ফর্ম থেকে প্রোমাস্টিগোট ফর্মে কনভার্ট হতে কিন্তু অনেকটা সময় লাগছে, সেটা হচ্ছে 10 থেকে 21 দিন মতো সময় লাগে। তো কালচার মিডিয়াটাতে যে আমি কালচার করে যেরকম ওভারনাইট বা 48 আওয়ার্সের মধ্যে আমরা ইউরিনের কালচারে যে গ্রোথ দেখি বা অন্যান্য কালচারে যে গ্রোথগুলো আমরা সহজে পেয়ে যাই সেটা কিন্তু এত তাড়াতাড়ি পাবো না, তার জন্য আমাকে ওয়েট করতে হবে 10 থেকে 21 দিন। ওকে, তো এটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো নেক্সট এবারে হচ্ছে ভিসেরাল লিসমেনিয়াসিস। তো লিসমেনিয়াসিসের ক্ষেত্রে যে বললাম আলাদা আলাদা ভাগ আছে, তো প্রত্যেকটা লিসমেনিয়াসিসকে আইডেন্টিফাই করার জন্য কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের মেথড আছে। তো ভিসেরাল লিসমেনিয়াসিস হচ্ছে যেটা আমার ওই স্প্লিন বা লিভার থেকে যেগুলো আমরা অ্যাসপিরেট করছি বা যেগুলো ওইগুলো যখন বড় হয়ে যাচ্ছে স্প্লিনোটোমেগালি হেপাটোমেগালি, তো সেই ক্ষেত্রে এইসব ভিসেরাল যে অর্গানগুলোতে হচ্ছে তো তখন সেই লিসমেনিয়াসিসটাকে ভিসেরাল লিসমেনিয়াসিস বলা হয়। তো অবভিয়াসলি যখন আমার লিভার বা স্প্লিন যখন এফেক্টেড হচ্ছে বা সেগুলো যখন বড় হয়ে যাচ্ছে তখন আমাকে সেই লিসমেনিয়াসিসটাকে ডিটেক্ট করার জন্য আমাকে কী করতে হবে, না লিভার বা স্প্লিন থেকে আমাকে বায়োপসি মেটেরিয়াল নিতে হবে অথবা আমাকে বোন ম্যারো থেকে বায়োপসি মেটেরিয়াল নিতে হবে বা কালচারের জন্য মেটেরিয়াল নিতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে ভিসেরাল লিসমেনিয়াসিসের ক্ষেত্রে। কিন্তু আমার যেটা কিউটেনিয়াস লিসমেনিয়াসিস আছে, তো কিউটেনিয়াস লিসমেনিয়াসিসের জন্য কিন্তু আমার ওই ইন্টারনাল অর্গানগুলোকে মানে বায়োপসি করার জন্য বা এর জন্য খোঁচানোর দরকার নেই, কারণ কিউটেনিয়াস লিসমেনিয়াসিস তো আমার এক্সটার্নাল অর্গানে হচ্ছে, মানে হচ্ছে এই শরীরের কোনো বাইরে মুখে বা হচ্ছে এই সব জায়গাতে হচ্ছে বা স্কিনের মধ্যে হচ্ছে। তো সেই জন্য কী করতে হবে, না সেখান থেকে আমরা একটা স্মিয়ার বানিয়ে ইজিলি কিন্তু এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারবো। তো সেই জন্য আমি বলছি যে বিভিন্ন ধরনের যে লিসমেনিয়াসিসের ভাগগুলো আছে, তোমরা হয়তো এখন যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা হয়তো বুঝতে পারবে না যে কিউটেনিয়াস লিসমেনিয়াসিসটা কাকে বলছে বা ভিসেরাল কাকে বলছে বা মিউকো কিউটেনিয়াস কাকে বলছে। তো সেই জন্য বলছি ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে আগের ভিডিওটার, তো যেটা সেখানে আমি কিন্তু সব ডিটেলসে বলে দিয়েছি, কারণ ওই ভিডিওটা না দেখলে এটা কিন্তু বুঝতে পারবে না, তো সেটা কিন্তু অবশ্যই চেক করে নিও। তো কিউটেনিয়াস লিসমেনিয়াসিসের ক্ষেত্রে সেই জন্য আমাকে অত মানে রিস্ক মানে ম্যাটারটা অতটা রিস্ক ফ্যাক্টরটা অতটা কিন্তু কাজ করে না, কারণ আমি যেহেতু এই এক্সটার্নাল অর্গান মানে স্কিন থেকে বা আদার্স যদি আমার এই গালে বা মুখে অন্য কোথাও হয় তো সেখান থেকেই আমি ইজিলি একটা স্মিয়ার করে জিমসা স্টেন করে আমি কিন্তু ইজিলি অ্যামাস্টিগোট ফর্মটাকে আইডেন্টিফাই করতে পারবো, ঠিক আছে? তো এটা হচ্ছে কিউটেনিয়াস লিসমেনিয়াসিস আইডেন্টিফাই করার জন্য যে মেথডগুলো সেটা। তো এই যে মেথডগুলো বললাম যেগুলো স্টেনিংয়ে ডাইরেক্ট মাইক্রোস্কোপি আর একটা যেটা বললাম যে ওই স্লিট স্কিন স্মিয়ার করে বা বায়োপসি করে, তো সেটা ছাড়াও আরেকটা উপায় আছে যেটার সাহায্যে আমরা লিসমেনিয়া ডোনোভেরিয়াকে আইডেন্টিফাই করতে পারবো। তো সেটা কি, না সেটা আমি আগেও অনেকবার বলেছি, সেটা হচ্ছে আমরা বাফিকোড প্রিপারেশন করে কিন্তু আমরা এই প্যারাসাইটটাকে ডিটেক্ট করতে পারবো। শুধু লিসমেনিয়া ডোনোভেরি বলে নয়, যে কোনো প্যারাসাইট, যেমন যে ম্যালেরিয়া প্যারাসাইট হতে পারে বা ফাইলেরিয়াসিসের ক্ষেত্রে যে ফাইলেরিয়া থাকে, তো সেটা কারণ আমরা বলেছি যে যখন আমরা একটা হোল ব্লাডকে সেন্ট্রিফিউজ করি তখন কী হয়, আরবিসি পার্টটা একদম নিচে পড়ে যায় আর যে প্লাজমা পার্টটা থাকে তো সেটা উপরে চলে যায়। তো মাঝের যে পোর্শনটা থাকে যেখানে হোয়াইট ব্লাড সেল মানে হচ্ছে WBC এবং প্লেটলেট থাকে, যেটা হচ্ছে বাফিকোট বলা হয় অ্যাকচুয়ালি, একটা হচ্ছে হোয়াইটিস বা গ্রেইস একটা একটা লেয়ার। তো বাফিকোট নিয়েও আগে ভিডিও বানানো আছে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চেক করে নিও। তো সেখানে এই যে প্যারাসাইটগুলো আছে সেই প্যারাসাইটগুলো বা এলি সেল প্রিপারেশনের ক্ষেত্রে যে আমরা স্মিয়ারটা করি, তো এই বাফিকোটটা কিন্তু সেগুলোর ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট, কারণ যত রকমের প্যারাসাইট আছে ব্লাড প্যারাসাইট তো তারা কিন্তু বাফিকোটের মধ্যেই কিন্তু প্রেজেন্ট থাকে। তো সেই জন্য কী হচ্ছে, আমি যখন হোল ব্লাড কালেক্ট করছি পেশেন্ট থেকে তো সেই জন্য আমাকে গোটা ব্লাডের মধ্যে খুঁজতে যাওয়ার দরকার নেই। আমি কি করব, না হোল ব্লাডটাকে আগে সেন্ট্রিফিউজ করে নেব টিউবের মধ্যে, তো তারপরে যে বাফিকোট যে পোর্শনটা থাকবে সেখান থেকে খুব সাবধানে আমি বাফিকোটের থেকে স্যাম্পেলটা তুলে আমি যদি স্লাইড করে দিই তাহলে আমি কিন্তু ইজিলি খুব ইজিলি কিন্তু যদি কোনো ব্লাড প্যারাসাইট প্রেজেন্ট থেকে থাকে তাহলে সেটাকে আমি ডিটেক্ট করতে পারবো। তো সে ঠিক এই প্রসেসটাই কিন্তু আমি লিসমেনিয়া ডোনোভেনির ক্ষেত্রেও অ্যাপ্লাই করব, যেমন আমি ম্যালেরিয়া প্যারাসাইটের ক্ষেত্রেও করেছিলাম বা এটা ফাইলেরিয়ার ক্ষেত্রেও আমরা করি, তো এটাই লিসমেনিয়া ডোনোভেনির ক্ষেত্রেও করব। তো এটা কিন্তু খুব একটা ইজি প্রসেস, কারণ হচ্ছে বাকিগুলোর থেকে এটা কিন্তু অনেকটা সহজ মেথড। তো আমাকে যখন ল্যাবরেটরি ডায়াগনোসিস বলতে হবে তখন কিন্তু আমাকে সব জিনিসগুলোকেই কভার করতে হবে, ঠিক আছে? তো এই পয়েন্টটাও কিন্তু মাথায় রাখবে।
तो एरपर देखो एक बोन मैरो एसपिरेशन एक इमेज एखे एड करा तर साइडे मैं हम राइट साइडे सेटार ही एक स्लाइड कर लिस्पन जिमसा स्टेन करार पर एक स्लाइडर एक इमेज देव आज तो देखो माझेर जो जिनिस आज है एक बड़ो धरण छोटो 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 साइडे जो मैक्रोफाजर बहरे जो जिसगुलो आज है एक्चुअली हे लिस्मैनियार एलडी बडिर एमास्टिगोट फर्म तो भलोक फर्म के देखे रखो कारण यो क्यों आईडेंटिफाई करार्जन देवे तुम्हें। तो एबारे देखो जो एमास्टिगोट फर्म और प्रोमास्टिगोट फर्मेर मध्य की डिफरेंस आछे और एमास्टिगोट फर्म किभाबे आमरा आईडेंटिफाई करते पारबो की की जिनिस देखे आमरा चिनते पारबो जो एगुलो होच्छे एमास्टिगोट फर्म। तो प्रथमे होच्छे स्पेरिकल और ओवल इन शेप होबे माने जेई मैक्रोफाजेर मध्ये एगुलो थाकबे तो सेई एमास्टिगोट फर्मटा तो सेगुलो होच्छे ओवल होबे अथवा स्पेरिकल होबे टू टू थ्री माइक्रोमिटार इन डायामिटार होबे नन मोटाइल होबे ए एमास्टिगोट फर्मेर किन्तु फ्लाजेला नेई आमि आगेई बोलेछि तो एटा होच्छे नन मोटाइल। तार साथे होच्छे एटा बड़ो न्यूक्लियस थाकबे एर मध्ये आर रड शेपेर किनेटोप्लास्ट थाकबे तो एटा होच्छे खूब इम्पोर्टेंट एकटा जिनिस जे किनेटोप्लास्ट होच्छे रड शेपेर होबे माने लम्बा टाइपेर होबे। तो এই সব জিনিসগুলো হচ্ছে অ্যামাস্টিগোট ফর্মকে চেনার উপায় মানে স্পেরিক্যাল আর ওভাল শেপের হবে টু টু থ্রি মাইক্রোমিটার ডায়ামিটার হবে এটা হবে নন মোটাইল আর নিউক্লিয়াসটা লার্জ হবে আর হচ্ছে রড শেপের কিনেটোপ্লাস্ট থাকবে আর এইগুলো জেনারেলি পাওয়া যায় ওই যে ভার্টেব্রাল যে হোস্টগুলো থাকে তো তাদের মধ্যে। তো এটা হচ্ছে অ্যামাস্টিগোট ফর্মের যে ফিচার্সগুলো আছে তো সেগুলো। तो एरपर देखो प्रोमास्टिगोट फर्म तो प्रोमास्टिगोट फर्म होच्छे स्पिंडल शेपर होबे विथ 14 to 20 by 1.5 to 4 माइक्रोमीटर इन डायमिटार। तो एखाने देखो जो इमेजगुलो आछे लम्बा लम्बा टाइपर डान दिके इमेज एड करा आछे जेटा लिस्पन जिमसा स्टेन करार पर इमेज देवा आछे बा आदार्स एमनी ब्लैक एंड ह्वाइटे इमेज देवा आछे तो एगुलो होबे स्पिंडल शेपर माने स्पिंडल शेप माने होच्छे स्पिंडल माने होच्छे एक्चुअली लम्बा टाइपर माकुर मतो शेप हय किन्तु तोमरा अनेके होयतो जानबे ना जिनिसटा माकुटा कि जिनिस। तो एटा होच्छे माकुर मतो माने तातेर जारा काज करे तो तादेर क्षेत्रे एई माकु बोले एई जिनिसटा लागे काजे तो सेई रकम फर्म होच्छे एई स्पिंडल शेपर फर्म बा माकुर मतो जे शेपटा सेटा होच्छे प्रोमास्टिगोट फर्मे एरकम टाइपेर देखते पाओया जाबे। तो ये प्रोमास्टिगोट फर्म आछे एटा किन्तु फ्लाजिलेटेड फर्म माने एमास्टिगोट छिलो किन्तु फ्लाजेला छाड़ा माने नन फ्लाजिलेटेड किन्तु एटार थाकबे फ्लाजेला तो सेजोन्नो एटा होच्छे मोटाइल होबे आर किनेटोप्लास्टटा थाकबे एंटेरियर पोर्शन अफ द बडी माने बडिर सामनेर दिके थाकबे आर होच्छे यूजुअली प्रोमास्टिगोट फाउंड इन फिमेल सैंड फ्लाई एंड द कल्चर मीडिया माने जेटा आमि आगे बोललाम जे प्रोमास्टिगोट फर्मटा दुटो जायगाते पावा जाय एकटा होच्छे जे सैंड फ्लाई माछिटा आछे तार शरीरे आर होच्छे जखन आमरा कल्चर मीडियाते एटा कल्चार करब NNN जे कल्चार मीडिया आछे तो सेई कल्चर मीडिया किन्तु फर्मटा पावा जाबे ताहले प्रोमास्टिगोट फर्मेर जे फीचार्सगुलो आछे सेगुलो आरेकबार देखे नी एटा होबे स्पिंडल शेपेर माने माकु आकृतिर होबे आर 1.5 to 4 माइक्रोमीटर डायामिटार होबे एक नम्बर दुई होच्छे एटा किन्तु फ्लाजेला थाकबे सेजोन्नो एटा होच्छे मोटाइल तीन नम्बर होच्छे किनेटोप्लास्ट थाकबे सेटा होच्छे एंटेरियर पार्ट अफ द बडिते थाकबे आर एटा कोथाय कोथाय पावा जाबे ना होच्छे फिमेल सैंड फ्लाई आर होच्छे कल्चार मीडियाते पावा जाबे। तो आशा करी बुझते पेरेछो तोमरा एमास्टिगोट एबं प्रोमास्टिगोट फर्मगुलो की किभाबे चेना जाबे बा की की तार फीचार्स थाकबे बा कखनो जदि शर्ट नोट टाइपेर देय তাহলেও কিন্তু এটা কিন্তু বলতে পারবে। তো এরপরে একটু মরফোলজিক্যাল যে ডিফারেন্সগুলো আছে অ্যামাস্টিগোট এবং প্রোমাস্টিগোট ফর্মের মধ্যে তো সেটা একবার দেখে নেব যদিও আমি এদের যখন আলাদা আলাদা করে ফিচার্স বলেছিলাম তো তখনই বলে দিয়েছি একটু করে তো তাও আর একবার ওভারঅল একবার চেক করে নিই। তো কারণ হচ্ছে যে এটা অ্যামাস্টিগোট প্রোমাস্টিগোটের যে ডিফারেন্সটা আছে সেটা কিন্তু এক্সামে জিজ্ঞাসা করে প্লাস ভাইবাতেও অনেক সময় জিজ্ঞাসা করে তো শর্ট নোটের ক্ষেত্রে তো ইম্পর্টেন্ট বটেই। তো চলো এটা আর একবার দেখে নেওয়া যাক। তো অ্যামাস্টিগোট ফর্ম হচ্ছে এফ ফ্লাজেলেটেড স্টেজ মানে হচ্ছে ফ্লাজেলা বিহীন আর প্রোমাস্টিগোট ফর্ম হচ্ছে ফ্লাজেলার স্টেজ মানে হচ্ছে ফ্লাজেলা থাকে মানে এটা হচ্ছে অ্যামাস্টিগোট হচ্ছে নন মোটাইল আর প্রোমাস্টিগোট হচ্ছে মোটাইল। তো তারপরে সেকেন্ড হচ্ছে অকার্স ইন দ্য ভার্টেব্রেট হোস্ট মানে যেগুলো মেরুদণ্ডী প্রাণী যেগুলো থাকে তো সেই প্রাণীগুলোর মধ্যে এই অ্যামাস্টিগোট ফর্মটা পাওয়া যায় যেমন হচ্ছে মানুষের মধ্যে তো এই ফর্মটা পাওয়া যায়। আর প্রোমাস্টিগোট ফর্মটা কিন্তু যারা ভার্টেব্রেড নয় তাদের মধ্যে পাওয়া যায় যেমন হচ্ছে স্যান্ড ফ্লাই তো স্যান্ড ফ্লাইয়ের মধ্যে এই প্রোমাস্টিগোট ফর্মটা পাওয়া যায়। তো থার্ড হচ্ছে ডিভাইড বাই বাইনারি ফিশন আর 37 degrees Celsius মানে অ্যামাস্টিগোট ফর্মটা বাইনারি ফিশনে কিন্তু এদের বংশবিস্তার হয় অ্যাট 37 degrees Celsius আর প্রোমাস্টিগোট ফর্মটা ডিভাইড বাই বাইনারি ফিশন অ্যাট 27 degrees Celsius মানে হচ্ছে যে কালচার মিডিয়াটাতে আমি গ্রোথ করানোর জন্য এটাকে ইনোকুলেট করব তো সেইখানে টেম্পারেচারটা আমার হতে হবে 27 degrees Celsius। আমরা জানি যে বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা ব্যাকটেরিয়াল গ্রোথ করাতে যাই তো তখন আমাদের 37 degrees Celsius টেম্পারেচারটা রিকোয়ার থাকে বাট এই যে প্যারাসাইটটা আছে সেটার জন্য কিন্তু স্পেশাল একটা টেম্পারেচার আছে এটাও কিন্তু মাথাতে নোট ডাউন করে রাখবে এটার জন্য টেম্পারেচার লাগে 27 degrees Celsius।
তো তারপরে যে ডিফারেন্সটা আছে সেটা হচ্ছে দে আর রাউন্ড অর ওভাল আর 2 to 4 মাইক্রোমিটার ডায়ামিটার, মানে হচ্ছে অ্যামাস্টিগট ফর্মটা রাউন্ড অথবা ওভাল শেপের হয় আর 2 থেকে 4 মাইক্রোমিটার মতো এদের সাইজটা হয়। কিন্তু প্রোমাস্টিগট ফর্মটা হচ্ছে দে আর স্পিন্ডল শেপের আর হচ্ছে 15 to 20 মাইক্রোমিটার ইন লেন্থ আর 1 to 20 মাইক্রোমিটার ইন ওয়াইথ। তো এটা হচ্ছে প্রোমাস্টিগট যে ফর্মটা আছে সেটা অবভিয়াসলি অ্যামাস্টিগট ফর্মের থেকে বড় হবে, কারণ যেখানে 2 to 4 মাইক্রোমিটার ছিল তো সে এই এটা হচ্ছে প্রোমাস্টিগটটা 15 থেকে 20 মাইক্রোমিটার পর্যন্ত লম্বা। আর এটা বান্ডেল শেপে অনেক সময় থেকে যায়। স্পিন্ডেল শেপ মানে হচ্ছে ওই যে বললাম মাকু বা এরকম লম্বা টাইপের একটা জিনিস, তো এরকম শেপে এবং এরা বান্ডেল আকারে থাকে এই প্রোমাস্টিগট ফর্মটা, ঠিক আছে। এবং এটা হচ্ছে ওই অ্যামাস্টিগট ফর্মের থেকে সাইজটা অনেকটা বড় হয়। তো তারপরে হচ্ছে নিউক্লিয়াস রিলেটিভলি লার্জার অ্যান্ড সিচুয়েটেড সেন্ট্রালি। অ্যামাস্টিগট ফর্মের ক্ষেত্রে কিন্তু নিউক্লিয়াসটা সেন্ট্রালি সিচুয়েটেড থাকে, কিন্তু প্রোমাস্টিগট ফর্মের ক্ষেত্রে নিউক্লিয়াসটা স্মলার হয় অ্যান্ড সিচুয়েটেড ইন দ্য মিডল অফ দ্য সেল অর অ্যালং উইথ দ্য সাইড অফ দ্য সেল ওয়াল। তো সেল ওয়ালের একটা সাইডে থাকতে পারে, এটা হচ্ছে প্রোমাস্টিগট ফর্মের ক্ষেত্রে। তো দুটোর মধ্যে ডিফারেন্স কিন্তু খুবই ইজিলি, মানে যখন খুব ভালো করে যদি পড়ো তাহলে আশা করি গুলিয়ে ফেলার কথা নয়। অ্যামাস্টিগট ফর্ম হচ্ছে অ্যাপফ্ল্যাজেলেটেড ফর্ম, মানে হচ্ছে ফ্ল্যাজেলা থাকে না, প্রোমাস্টিগট ফর্মে ফ্ল্যাজেলা থাকে। এটা হচ্ছে ভার্টেব্রেস্ট হোস্টের ক্ষেত্রে থাকে, কিন্তু ওটা হচ্ছে স্যান্ডফ্লাইদের ক্ষেত্রে থাকে। আর ডিভাইডেড বাই বাইনারি ফিশন 37 ডিগ্রি সেলসিয়াসে অ্যামাস্টিগট ফর্মটা এর জন্য বাইনারি ফিশনের জন্য দরকার হয় 37 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু প্রোমাস্টিগট ফর্মে 27 ডিগ্রি সেলসিয়াসটা দরকার হয়। আর যে অ্যামাস্টিগট ফর্মটা আছে সেটা হয় রাউন্ড শেপে 2 to 4 মাইক্রোমিটার ডায়ামিটার হয়, কিন্তু প্রোমাস্টিগট ফর্মটা 15 থেকে 20 মাইক্রোমিটার হয়, মানে লম্বায়, আর স্পিন্ডেল শেপের হয়। আর অ্যামাস্টিগট ফর্মের নিউক্লিয়াসটা সেন্ট্রালি সিচুয়েটেড থাকে, কিন্তু প্রোমাস্টিগট ফর্মেরটা একটা সাইডে থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে ডিফারেন্স। তো এরপরে আবার চলে আসছি ল্যাবরেটরি ডায়াগনোসিসের ক্ষেত্রে। তো আগে যেগুলো হলো অ্যামাস্টিগট এবং প্রোমাস্টিগট ফর্মটা বললাম, তো সেটা হচ্ছে মাইক্রোস্কোপি যখন করবে তোমরা তখন ডিরেক্ট মাইক্রোস্কোপিতে ফর্মগুলোকে আইডেন্টিফাই করার জন্য তাদের ফিচার্সগুলো লাগবে। কিন্তু তাছাড়াও যেগুলো আমরা আদার্স টেস্ট করে আমরা যেগুলো বুঝতে পারবো ল্যাবরেটরি ডায়াগনোসিসের মাধ্যমে, তো সেটার মধ্যে একটা হচ্ছে অ্যান্টিবডি ডিটেকশন। তো যে কোনো ধরনের কোনো ইনফেকশন যদি আমাদের শরীরে হয়ে থাকে তাহলে কী করবে, আমাদের শরীর তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করবে। সেই যে অ্যান্টিজেনটা আমাদের শরীরে ঢুকেছে তো সেটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করবে এবং এটার সাহায্যে আমরা কিন্তু ডিটেক্ট করতে পারি। তো এই অ্যান্টিবডি ডিটেকশনের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের টেস্ট করে এই এলডিবডিটাকে বা লিসমেনেসিসটাকে ডিটেক্ট করতে পারি। তো সেগুলোর মধ্যে হচ্ছে কী কী না, কমপ্লিমেন্ট ফিক্সেশন টেস্ট হতে পারে, ইনডাইরেক্ট হিম অ্যাগ্লুটিনেশন টেস্ট হতে পারে, ইনডাইরেক্ট ইমিউনোফ্লুরোসেন্ট অ্যান্টিবডি টেস্ট হতে পারে। তো এরকম আরও অনেক ধরনের ইমিউনো ইলেকট্রোফ্লোরোসিস আছে, তো যেগুলোর মাধ্যমে আমরা এই টেস্ট করে এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারবো। তো অ্যান্টিবডি ডিটেকশন ছাড়াও আমরা আর একটা উপায়ে করতে পারি, যেটা আগেও আমি আলোচনা করলাম, সেটা হচ্ছে কালচারের মাধ্যমে। তো কালচার কোন জিনিসটার করা হবে না, যেটা আমরা বোন ম্যারো অ্যাসপিরেট করে যে মেটেরিয়ালটা পেলাম বা স্প্লিনেটোমেগালি থেকে বা স্প্লিন থেকে বা লিভার থেকে যে অ্যাসপিরেশনটা পেলাম, তো সেটা আমরা কালচার মিডিয়াতে কালচার করে আমরা কিন্তু এই যে প্রোমাস্টিগট ফর্মটা আছে সেটাকে সংখ্যায় বাড়িয়ে আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারবো। তো সেই জন্য কী করতে হবে না, NNN মিডিয়া আছে যে মিডিয়াতে আমাকে এটা কালচারটা করতে হবে। তো তোমাদের সকলের জন্য একটা জিনিস বলে রাখি, NNN এই তিনটে মানে NNNN এই তিনটের ফুল ফর্মটা কিন্তু মানে অনেকবার জিজ্ঞাসা করে এক্সামিনাররা যে এটার মানে কী বা এই মিডিয়াটা কোন ধরনের প্যারাসাইট বা ইয়ের ক্ষেত্রে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, ব্যাকটেরিয়া তো নয় অ্যাকচুয়ালি, যদি প্যারাসাইট ডাইরেক্ট বলে দেয় তাহলে তো তোমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবে। তো সেই জন্য জিজ্ঞাসা করা যে এই মিডিয়াটা কোন জিনিসটার কালচারের জন্য ইউজ করা হয়, তো তার অ্যান্সার হবে যে লিসমেনিয়া ডোনোভেনি কালচারের জন্য এটা ইউজ করা হয়। আর NNN মিডিয়াটার ফুল ফর্ম হচ্ছে নিকোল, নোভি আর হচ্ছে ম্যাকনিল। তো এই তিনটে নাম কিন্তু খুব ভালো করে মনে রাখবে, NNN মিডিয়া। তো এই মিডিয়াটাতে কালচারের জন্য আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টেম্পারেচার। তো টেম্পারেচার লাগে 27 ডিগ্রি সেলসিয়াস এবং এই কালচারটা করতে গোটা প্রসেসটা সময় লাগে কত, 14 থেকে 20 দিন মতো। তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো করে মনে রাখবে, যেটা এই কালচার মিডিয়ার জন্য খুব ইম্পর্টেন্ট। তো এরপর হচ্ছে ইমিউনোলজিক্যাল ডায়াগনোসিসের মধ্যে কী কী পড়ছে আমরা দেখে নেবো, যেগুলো হচ্ছে স্পেসিফিক সেরোলজিক্যাল টেস্ট। সেগুলোর মধ্যে পড়ছে ডাইরেক্ট অ্যাগ্লুটিনেশন টেস্ট, যেটাকে বলা হচ্ছে ড্যাট, DAT, আর এলাইজা আছে IFAT, যেটা আগে বললাম ইমিউনোফ্লুরোসেন্স টেস্ট। আর স্কিন টেস্টের মধ্যে যেগুলো হচ্ছে আমরা করি ওই স্লিট স্কিন মেথড যেগুলো আছে সেগুলো। আর নন স্পেসিফিক ডিটেকশনের মধ্যেও কিছু টেস্ট পড়ছে, যেগুলো হচ্ছে হাইপার গামা গ্লোবিউলেমিয়া বাই ফর্মালডিহাইড টেস্ট বাই ইলেকট্রোফ্লোরোসিস। তো এই টেস্টগুলো হচ্ছে আমরা ইমিউনোফ্লুরোসেন্স টেস্টের মধ্যে পড়ছে।
এবারে প্রত্যেকটা যে টেস্টগুলো আছে সেগুলো ছোট্ট ছোট্ট করে একটুখানি ডেসক্রিপশন দিয়ে দিই। যেটা হচ্ছে ড্যাট, মানে ডাইরেক্ট অ্যাগ্লুটিনেশন টেস্ট, যেটা ডান দিকে ইমেজে দেখানো আছে দেখো। তো এটা বেস্ট হয় কিসের উপর না, ইট দিস ইজ দিস টেস্ট বেসড অন দ্য অ্যাগ্লুটিনেশন অব দ্য ট্রিপোনাইজড হোল প্রোমাস্টিগোট ইজ ইউজফুল ইন এন্ডেমিক রিজিয়ন্স। ইট সেন্সিটিভিটি রেঞ্জ হচ্ছে 91 থেকে 100% অ্যান্ড স্পেসিফিসিটি হচ্ছে 72 থেকে 100%। তো মোটামুটি এই টেস্টের মাধ্যমে যেহেতু এর স্পেসিফিসিটি এবং সেন্সিটিভিটি খুবই মানে ভালো রেঞ্জের মধ্যে আছে, সেই জন্য এই টেস্টটা কিন্তু খুব কমনলি ইউজ করা হয়। ঠিক আছে, তো তারপর হচ্ছে এলাইজা। এলাইজা হচ্ছে এনজাইম লিঙ্কড ইমিউনো সলভেন্ট এসে, এটা তো খুব কমন একটা মানে আমাদের এনজাইমেটিক টেস্টের মধ্যে পড়ে, তো সেটা তো আমরা সকলেই জানো। তো এই এলাইজা টেস্টও কিন্তু হাইলি সেন্সিটিভ ফর হচ্ছে কি তোমার লিসম্যানিয়া ডোরোমেনির আইডেন্টিফিকেশনের জন্য, কারণ এখানে আমরা ওই যে অ্যান্টিজেন অ্যান্টিবডি যে রিয়াকশনটা থাকে তো সেটার সাহায্যে আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারি। ঠিক আছে, তো তারপর আসছে ক্রোমাটোগ্রাফিক স্ট্রিপ টেস্ট। তো ক্রোমাটোগ্রাফি স্ট্রিপ টেস্টের মধ্যে যেটা আমরা র্যাপিড কিটে করি সেটাকে বলা হচ্ছে RK39 অ্যান্টিজেন। তো RK39 অ্যান্টিজেন এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন MCQ এর জন্য। তো সেটা হচ্ছে জিজ্ঞাসা করবে যে RK39 অ্যান্টিজেন টেস্ট কোন প্যারাসাইটটাকে বা কোন ডিজিজটাকে আইডেন্টিফাই করার জন্য করা হয়, সেটা হচ্ছে কালাজ্বর। তো কালাজ্বর কিসের জন্য হয় না, সেটা হচ্ছে লিসম্যানিয়া ডোরোমেনি বা লিসম্যানিয়াসিস স্পিসিসের জন্য হয়ে থাকে। তো এর অ্যান্সার হচ্ছে কালাজ্বরটাকে ডায়াগনোসিস করার জন্য আমরা করে থাকি। তো এই ছিল আজকের গোটা ভিডিওটা, মানে হচ্ছে ল্যাব ডায়াগনোসিস অফ লিসম্যানিয়া ডোরোমেনি বা লিসম্যানিয়াসিস যেটাই বলবে। তো আশা করি ভিডিওটা তোমাদের হেল্পফুল লাগবে। তো যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করে দিও। তো আজকের মতো তাহলে এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে।